হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু কেটি ফিউশন। আজকে আমি একটি নতুন রেসিপি তৈরি করেছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। খুব সহজে কটা উপকরণের মাধ্যমে ঘরে তৈরি করে নেওয়া যায় খুব সফট এই মিষ্টিটা। আর ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ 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 ফ্রেন্ড লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে। তোমাদের জন্য আমি অনেকটা এগিয়ে যেতে পারছি। কি করে বানিয়েছি দেখো। 500 গ্রাম আমি রাঙা আলু নিয়েছি, সেদ্ধ করে নিয়েছি আর খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এবার আমি শিরা তৈরি করছি। 2 বাটি জল দিয়ে দিচ্ছি আর 2-3টে এলাচ গুঁড়ো দিয়ে দিলাম আর 2 বাটি চিনি দিয়ে দিলাম। এই দুটো উপকরণকে একসঙ্গে মিক্স করে শিরাটা তৈরি হবে। চিনিটা পুরো গলে একদম একটু আটা আটা ভাব আসবে, তখন নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে শিরাটা। এর মধ্যে 2 চামচ গোলাপ জল দিয়ে দিয়েছি। এবার আমি এই রাঙা আলুগুলোকে ভালো করে মেখে নেব হাত দিয়ে, যাতে গোটা গোটা না থাকে। আর 1 বাটি দুধ নিয়েছি। এই দুধের মধ্যে ছোট হাফ চামচের মতন খাওয়ার সোডা দিয়ে দিয়েছি। গুঁড়ো দুধটা দিয়ে পুরো মাখতে হবে এই রাঙা আলুগুলোকে। রাঙা আলুগুলো যাতে গোটা না থাকে ভেতরে, একদম ভালো করে মেখে নিতে হবে। এই দুধের গুঁড়ো দিয়ে ভালো করে মেখে একটা ডো তৈরি করতে হবে। এর মধ্যে আপনি চাইলে এলাচ গুঁড়ো দিতে পারেন। আমি এখানে ব্যবহার করিনি, আপনি যদি চান ব্যবহার করতে পারেন এলাচ গুঁড়ো। এই রেসিপিটা একবার বানিয়ে দেখবেন, খুব খুব সুন্দর হয় খেতে। দেখুন ডো প্রায় তৈরি হয়ে এসছে। আর একটু দুধের গুঁড়ো আমি এক্সট্রা নিয়েছি। এর মধ্যে এবার 1 চামচ আমি ঘি দিয়ে মেখে নেব এই ডোটার উপরে। একটু ঘিটা আমি আরেকটু লাগিয়ে নিলাম হাতে। এবার ঘিটা লাগিয়ে নিচ্ছি। এবার এইটাকে একটা করে গোল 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 করে আমি তৈরি করেছি, আবার লম্বা করে কিছুটাও তৈরি করেছি। আমি তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে এবার ছেড়ে দিচ্ছি। আপনি এটা ঘিতে ভাজতে পারেন, আমি সাদা তেলে ভাজছি। আর এটাকে ততক্ষণ অবধি ভাজতে হবে যতক্ষণ না একটু গোল্ডেন ব্রাউন হয়ে যায়। এটা ভাজতে ভাজতেই বড় হয়ে যায়, ফুলে যায়।
এবার আস্তে আস্তে তুলে নিচ্ছি। এবার এগুলিকে আমি গরম অবস্থায় রসের মধ্যে ঢেলে দিয়েছি। দেখুন কিছুটা ল্যাংচা শেপ আছে আর কিছুটা গোলাপ জামুনের। 4 থেকে 5 ঘন্টা বাদে আমি বার করেছি গোলাপ জামুনগুলোকে। দেখতে কি সুন্দর লাগছে, খেতে এর থেকেও বেশি সুন্দর লাগে আর খুব সফট হয়। দেখুন কতটা সফট। আর এই 4-5 ঘন্টা পর দেখবেন ভেতরটায় রসটাও ঢুকে যায়। খুবই সুন্দর খেতে হয়। একবার ট্রাই করে দেখবেন এই রেসিপিটা, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন। এই পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে ভিডিওটাকে লাইক দিয়ে অবশ্যই করবেন এবং সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। থ্যাংক ইউ।